ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি ডক্টর চন্দ্রকান্ত। আজ আপনাদের হাই তোলা অর্থাৎ আপনারা কি ঘন ঘন হাই তোলেন, তাহলে ঠিক কী কী কারণে হাই তোলেন এবং এর নিরাময় কীভাবে সম্ভব, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলটি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করে যাক। আপনারাও কি ঘন ঘন হাই তোলেন, অর্থাৎ কাজ করতে করতে কিংবা কথা বলতে বলতে ঘন ঘন কি হাই তোলেন? তাহলে সতর্ক হতে হবে। বিশেষজ্ঞরা বলছেন যে ঘন ঘন হাই তোলা কিন্তু শারীরিক বিশেষ সমস্যা কিংবা অন্য কোনো সমস্যার ইঙ্গিত দেয়। যেমন পর্যাপ্ত পরিমাণে ঘুমের অভাবে কিন্তু হাই ওঠে, মানসিক শান্তি এবং অবসাদ থেকেও হাই ওঠে, হার্ট থেকে মস্তিষ্কে ঠিকমতো রক্ত সঞ্চালন না হলেও হাই ওঠে, অনেক সময় নার্ভের সমস্যা যেমন মৃগী ইত্যাদি ক্ষেত্রেও হাই ওঠে। আবার কিছু কিছু ক্ষেত্রে ব্রেন টিউমারের লক্ষণ হিসেবেও হাই ওঠে। এছাড়াও শরীরে পর্যাপ্ত পরিমাণে আয়রনের অভাবেও হাই ওঠে। অনিদ্রা, ফুসফুসের সমস্যা ইত্যাদি থাকলে শরীরে অক্সিজেনের ঘাটতি ঘটে, সেক্ষেত্রেও হাই ওঠে। তো এই হাইয়ের সমস্যা থেকে মুক্তি পেতে বিশেষজ্ঞরা বলছেন রুটিন মেনে পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে এবং আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, আপেল, বেরি ইত্যাদি খেতে এবং পর্যাপ্ত পরিমাণে জল খেতে। তো আজকে জানলেন যে হাই ওঠা, ঘন ঘন হাই ওঠা ঠিক কী কী কারণে হতে পারে এবং এর কীভাবে এটাকে নিরাময় সম্ভব, সেটা আজকে জানলেন। যাদের যাদের হাই ওঠে বেশি পরিমাণে, তারাও এইভাবে নিয়মগুলো মেনে চলুন, অবশ্যই ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।